আজকে আবার দুই বোনে চলে এসেছি একটা বিগ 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 চ্যালেঞ্জ একদম ভিডিও নিয়ে। দুই বোন মানে যখনই আসি একটু চ্যালেঞ্জের দিকেই থাকি, জমজমাট জমজমাট চ্যালেঞ্জ, আর সাথে সেকেন্ড চ্যালেঞ্জ বা পানিশমেন্ট আকর্ষণীয় একদম। আর আজকে খাবারে কি আছে সেটা আগে বলে নিই। এখানেই আছে 15 পিস করে রুটি, উটি উটি 15 পিস করে, পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়েছি, যদি পারি খাবো, না পারি না খাবো, এটার কিন্তু কোনো নেই। আলুর দম আর চিকেন কষা, আর সাথে অবশ্যই জল আছে, যেমন যার প্রয়োজন হবে তেমন সেটা খাবে। বিগ চ্যালেঞ্জ হতে চলেছে, সব সময় সাথে থাকো। এটাকে নামিয়ে নেব পাশের প্লেটে। এত রুটি একদম গোনা 15টা করে, একদম। এবার আর সময় নষ্ট করব না, কাউন্ট করে নেব, নিয়ে একদম শুরু করে দেবো। 3, 2, 1 স্টার্ট। এটা খুব নরম হচ্ছে, একদম বেশ, একদম তুলোর মতো নরম রুটি। আলুর ঝোলে চলে নিলাম, নিয়ে একদম এই যে করে নিলাম আলুর দম। সঙ্গে কাঁচা পেঁয়াজ। আজকে আর আমি একটুও ছাড়বো না, জায়গা ধরে রাখার চেষ্টা করবো, একদম না। বলছো ছাড়বে না, রুটিটা যা নরম হয়েছে না, দুটো হয়ে গেল, চারটে। বাবা রে, রুটি দারুণ হয়েছে। রুটি দারুণ হয়েছে, রুটিটাও কম নয়। 15 টাকা বাবা। আজকে প্রথম 15টা রুটি খাচ্ছি। তাই না? প্রায় ধরে গেল। আজকে তো প্রতিজ্ঞা করে বসেছিস।
একটু কথা বল, আমি শুধু দেখছি মাংসটা কেমন হয়েছে। ও রান্না করেছে, ওই জন্য বলছে না ভালো হয়েছে। বলতে যাবো না বাবা, তখন আমার একদম দিয়ে দেবে গোল গোল। আমি শুধু এরকম করে দেখবো না, আমার হয়ে যাচ্ছে, আমার গোটা গোটা রুটি খেতে হবে। অনেক কমিয়ে ফেলেছে। লাগে পড়লো এবার। তিরিশ পিস রুটি বেলা সেকা কি টাফ। বলছে লেগে পড়লো। কামকে ছেড়ে দেবো না বাবা, ফাস্ট স্লো চলছিল, এবার ফাস্ট হয়ে গেল। একটু ঘুরলে ভয় পেয়ে যাবো। কাঁচা লঙ্কা বুঝতে পারছি না কটা আছে, মাত্র অনেকগুলো কম। খেতে সিক্রেট বলা যাবে না।
পেঁয়াজের ঝাঁঝটা না পেলে রয়েছে। ভীষণ গরম লাগছে, প্রচণ্ড গরম, রোদ্দুর পড়েছে না। বলবো না। লক্ষ্য করছে খুব। আমি আর একদম কমপ্লিট করতে পারছি না। আমার এখনো 4খানা রুটি আছে, চিকেনও আছে। আবার ঢ্যাক করে দিয়ে দিয়েছে। ও প্রচণ্ড গরম, আর তার মধ্যে আজকে এই চ্যালেঞ্জ নিয়ে বসেছিলাম আমি কমপ্লিট করতে পারবো না। ও পেরে যাবে, আমি পারবো না। তাহলে এখানে কটা আছে দেখে নিয়ে হোক নাকি? দেখে নিই, সেই দেখে হাড় জিত হয়ে যাবে না। এটুকু কমপ্লিট করে দিই। আমি 4টে রুটি, আমার পুরোই 4টে রুটি আছে আমার পক্ষে। আর এই যে 1টা 2টো আর 3টে, আর এইটা আমি ছিঁড়েছিলাম, কিন্তু এই যে পুরোটাই আছে, আমি খেতে পারিনি 4টে রুটি। ওর কটা আছে? 8টা 2টো। আমি 11টা খেয়েছি, ও 13টা খেয়েছে। না, এই দুটো আমি খেতে পারবো। ও খেতে, তাহলে ওই আজকে জিতে গেল। তাহলে আমরা পানিশমেন্ট নিয়ে চলে আসছি। হাতটা ধুয়ে।
চলে এসেছি আমরা পানিশমেন্ট নিয়ে। তাই ও তো একেবারে সব ভেবে চিন্তে একদম রেডি করে নিল। এখানে 1 গামলা জল দিয়ে দিয়েছে। তারপরে কি করবি? 1 গামলা জল দিয়েছি, এর মধ্যে একটা প্লেট ছেড়ে দিলাম, কাগজের প্লেট ভাসিয়ে দিল, বাহ সুন্দর। তার মধ্যে এই bread। পাউরুটিটা দিয়ে দিলাম। ও আচ্ছা, এবার এই পাউরুটিটাকে তুলে খেতে হবে। ওই একটুখানি খেলেই হবে, কিন্তু যদি পাউরুটি জলে ডুবে যায় তাহলে ডুবে তুলতে হবে। তুলে ফেলো। পানিশমেন্ট সব আবিষ্কার করে করে নিয়ে আসে। পারবো? প্লেটে জল ঢুকলেই ডুবে যাবে কিন্তু। কি করে হবে? লেগে পড়ো, কাজে লেগে পড়ো, দাঁড়িয়ে থেকো না। প্লেটে জল ঢুকছে কিন্তু। হচ্ছে না। জল দিয়ে এবার পাউরুটি গরম হয়ে গেছে, হয়ে গেল, ডুবে গেল, ডুবে গেল। হচ্ছে ও ভিজে গেছে। আরে বাবা, এদিকে এদিকে এদিকে। আসছে না। ফুদি যাও, পাউরুটি যাও। জল পাউরুটি দুটোই খাচ্ছে। আর হবে না। আচ্ছা 3বার খাওয়া তো হয়ে গেছে, হ্যাঁ ব্যাস হয়ে গেছে, আর দরকার নেই। আমি আর পাচ্ছি না, মুখ বুড়িয়েও দেখলাম হচ্ছে না পাউরুটি, কারণ জলে ভিজে গেছে। যেখানটায় তুলতে যাচ্ছে ছেড়ে যাচ্ছে। সেখানটায় ছিঁড়ে যাচ্ছে। পাউরুটিটা প্লেট থেকে যদি তুলতো তাহলে হতো। চলে যাচ্ছে না প্লেট থেকে রে। তুই এসব কোথা থেকে নিয়ে এসছিস আবিষ্কার করে করে? সব আমার বেরেনের আইডিয়া, বেরেনের। ওর বেরেনে এসেছে, বেরেনে বেরেনে ব্রেন নয়, বেরেনে। সেকেন্ড চ্যালেঞ্জটা এই পর্যন্তই হয়ে গেল। যেটুখানি পেরেছি করেছি। টাফ ছিল, ভীষণই টাফ ছিল। আর এই সবের এই যে বলছে বেরেনে এসেছে, বেরেনে, ওর সবই ব্রেনের ব্যাপার ওর। তাই ভিডিওটা ভালো লেগে থাকলে কি কি করতে হবে সব সময় তোমরা জানো। আর তোমরা সব সময় আমাদের পাশে আছো। আর এরকম মজাদার ভিডিও, সেকেন্ড চ্যালেঞ্জ বলো, পানিশমেন্ট বলো, নিয়ে আবার হাজির হয়ে যাব। তাহলে আজকের মতো টাটা।